আজ আমরা চলে এসেছি আমাদের গ্রামের একটি পুকুরে মাছ ধরার জন্য। পুকুরটির নাম ময়নার দিঘি। এটির অবস্থান কাউনিয়া রেল স্টেশনের একদম পাশেই। তো চলুন বক বক না করে মাছ ধরা যাক। শাকিল ব্রো ধর, বড়টা ধর, বড়টা আগে ব্যাগে রাখ। ওরে সালা পুরো 1 কেজির উপর। ওরে তোল তোল, উঠে ধর। ভাই ব্যাগটা খোল একটু, হ্যাঁ খোল ধর। বাস অস্থির। আসলে ভাবছিলাম এখানে আমাদের অনেক খ্যাপ দেওয়া লাগবে, কিন্তু 2 খ্যাপের মধ্যে আমাদের ব্যাগ ভর্তি হয়ে গেছে।
তো আমাদের মাছ ধরা শেষ, আমরা আর মাছ ধরবো না, আমাদের এনাফ মাছ হয়ে গেছে। শিশিরের মুচকে হাসি সেটা বলে দিতেছে। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে কথা হবে পরের কোনো ভিডিওতে। টিল দেন, আল্লাহ হাফেজ।